হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নীরব, আপনারা দেখছেন মোটোলুক। আজকে আমি একটা মাইক কিনলাম, এক্স মাইক প্লাস। মাইকটা শোনা হচ্ছে অনেক ভালো হবে, তো আজকে টেস্ট করে দেখি যে কেমন কি হয়। আচ্ছা, এটা আমার হাতের স্লিভের ব্ল্যাক স্লিভ, এটা এক সাইডে রাখি। ভিতরে আছে সুন্দর একটা পাউচ, এন্ড পাউচের ভিতরে আছে আমাদের সেই মাইকটি, সুন্দর। আর এটি একটি মাফলার, নয়েজ ক্যান্সেলেশন করার জন্য। আশেপাশে নয়েজ আছে, সবাই অ্যাভয়েড করবেন। এই যে আমাদের সেই সুন্দর মাইক, মাশাআল্লাহ সুন্দর আছে। তার জন্য তারটা ছোট রাখতে হবে, আর এটা আমার প্যাডের সাথে অ্যাডজাস্ট করে দিতে হবে। এই যে এটা নেব, ভিতর দিয়ে থাকবে, এটা এখানে লুকাই দেবো। অনেক প্যারার কাজ। কি বাবু, দেখেন আজকালকার পিচ্চিরা অনেক স্ট্রাগল করে জীবন চালাচ্ছে। এই হয়ে গেছে, তার লুকে গেছে। এটা আসবে ফোনে ঢোকানোর জন্য। এই যে আমার সেই মাইক, এখন এই মাইকটা দিব আমার হেলমেট মাউন্টের ফিতার সাথে, দিয়ে দেখি কি হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখন যে সাউন্ড পাচ্ছেন, এইটা এক্স মাইক প্লাসের সাউন্ড, একদম র, এডিট করা নাই, কিছু নাই। আর আমার ভাইজারটা এখন ওপেন আছে, এখন কেমন সাউন্ড আসতেছে আপনারা নিজেরাই দেখে নিন। আই হোপ খুব ভালো একটা সাউন্ড পাওয়া যাবে এখান থেকে। আর এই হচ্ছে আমার ভাইজার অফ করা সাউন্ড। এবার দেখুন সাউন্ডটা কেমন লাগতেছে। আমি নিজেও এখনও জানি না যে সাউন্ড কেমন হবে, কারণ এটা আমার জন্য ফার্স্ট টাইম। আর এই মাইকের জন্য আমার অনেক ভোগান্তি হয়েছে। আমি তো খুঁজেই পাচ্ছি না যে, আর আমি ভিডিও করি ফোন থেকে মূলত। আমার ফোনে 3.5mm জ্যাক নাই, সো আমি বুয়াটা ইউজ করতে পারতেছিলাম না। অনেক খোঁজাখুঁজির পরে, অনেক সার্চ করার পরে, রিচার্জ করার পরে মোটো অটো থেকে আমি এই মাইকটি পারচেস করেছি। মাইকের দাম পড়েছে 1500 টাকা, টাইপ সি, থ্যাঙ্কস টু মোটো অটো। আর আপনাদেরও ভোগান্তি যদি হয়, আমার এই ভিডিওটা যদি আপনাদের চোখে পড়ে, আপনারা অবশ্যই মোটো অটো থেকে মাইকটি নিতে পারেন। আমার মনে হয় মাইকটি খুব ভালো হবে। এবং আমি দেখেছি বড় বড় ইউটিউবাররা যারা মোটো ব্লগ করে, তারা তাদের অ্যাকশন ক্যামেরার সাথে এই মাইকটি ইউজ করে। আমারও নেক্সট প্ল্যান আছে যে আমি অ্যাকশন ক্যামেরা ইনশাআল্লাহ কিনবো। তো তার জন্য আমি আগে থেকে এই মাইকটাই ইউজ করতেছি এখন। এরপর থেকে যত অডিও আসবে সব এই মাইক থেকে। আর দেখি একটু স্পিড গেইন করে যে নয়েজ কেমন হয়। নবাবগঞ্জ রোড। এখন আমার ভাইজারটা অফ আছে, আর আমি এখন ভাইজারটা উঠাই দেখি কেমন সাউন্ড আসে। এই যে এখন আমার ভাইজারটা খুলে দিছি, তো দেখি সাউন্ড কেমন হয়। সামনে একটা ব্রিজ আছে, সেই ব্রিজে গিয়ে আমি একটু দাঁড়ায় দেখবো যে আসলে সাউন্ড ঠিকঠাক আসতেছে কিনা বা কোনো সমস্যা হচ্ছে কিনা। তো ঠিক আছে, আমি চেক করার পরে তারপরে আপনাদের সাথে আবার কানেক্ট হচ্ছি। ভিডিওটা আমি নিজে প্লে করে দেখলাম, তো আমি ফুল স্যাটিসফাইড। এবং থ্যাঙ্কস টু মোটো অটো,
অনেক ভোগান্তির পর তাদের কাছ থেকে আমি এই মাইকটি পেয়েছি। এটি আমি দারাজে অনেক জায়গায় তো অনেক সার্চ করছি কিন্তু কোথাও পাই নাই। শেষমেশ একজন আমাকে বললো যে মোটো অটোতে এটা অ্যাভেলেবেল আছে। তো আমি তাদেরকে নক করার পরে তারা আমাকে খুব দ্রুত রিপ্লাই দেয়। আমি তাদের সার্ভিসেও যথেষ্ট স্যাটিসফাইড। আর প্রাইস হিসাবে মাইকটি খুবই ভালো, আপনারা অবশ্যই এটি নিতে পারেন। আর এটি যেহেতু প্রফেশনাল রাইডাররা ইউজ করে, সো এখানে তো আর কিছু বলারই নাই। এটি আপনারা যখন ইউজ করবেন তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। নেক্সট